হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের 128তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন রিয়ার বাবাকে দেখা যাবে সে ইরফানের মায়ের সাথে একটা চুক্তি করবে। ইরফানের মা যখন জানতে পারবে যে তার হাজব্যান্ডের অর্থাৎ ওসমান সাহেবের জামিন হয়নি, তখন ইরফানের মাকে ভেঙে পড়তে দেখা যাবে। তখন রিয়ার বাবা বলবে, শোনেন, আপনি ভেঙে পড়বেন না, আমি আপনার সাথে একটা চুক্তি করতে চাই। আপনি যদি চুক্তিতে রাজি হন তাহলে যেভাবেই হোক না কেন আমি আপনার হাজব্যান্ডকে থানা থেকে ছাড়িয়ে আনব। আর এই কথা শুনে ইরফানের মা জানতে চাইবে কিসের চুক্তি। তখন রিয়ার বাবা রিয়া এবং ইরফানের বিয়ের ব্যাপারটি ইরফানের মায়ের সাথে শেয়ার করবে এবং সাথে সাথে ইরফানের মাকে দেখা যাবে সে এক কথায় রাজি হয়ে যাবে। ইরফানের মা বলবে, আমি ওসমানের জামিনের জন্য সব কিছুই করতে পারি, আমি এদিকের ব্যবস্থা করছি, আপনি ওদিকে ওসমানের জামিনের ব্যবস্থা করুন। এইসব বলতে দেখা যাবে ইরফানের মাকে। আর অন্যদিকে ইরফানকে দেখা যাবে সে বাড়ি ফিরে পারিকে না দেখতে পেরে তার ভাবির কাছে জিজ্ঞাসা করবে যে পারি এখনও এসেছে কিনা। তখন ইরফানের ভাবি বলবে, না, পারি এখনও আসেনি। পারি কি তার সংসারের দিকে মনোযোগ রয়েছে? দেখো কোথায় গিয়ে কার বন্ধুর সাথে ঘুরে বেড়াচ্ছে। আর এইসব কথা শুনে ইরফানকে দেখা যাবে তার পারির প্রতি একটা ভুল ধারণার সৃষ্টি হবে। তখন ইরফানের ভাবি বলবে, ইরফান, আমি তো তোমাকে অনেক আগেই বলে রেখেছি যে তুমি হচ্ছ এক গ্রহের মানুষ এবং পারি হচ্ছে অন্য গ্রহের মানুষ, তোমাদের কখনোই অ্যাডজাস্ট হবে না, তোমাদের কখনোই মিল হবে না। আর এই কথা শুনে রিয়াকে দেখা যাবে সেও তার ভাবির কথার সাথে অর্থাৎ ইরফানের ভাবির কথার সাথে একমত সম্মতি পোষণ করবে। রিয়া বলবে, ভাবি যেটা বলেছে একদম ঠিক বলেছে। পারির যেহেতু বিয়ে হয়ে গেছে সেহেতু সে বাড়ি থেকে অর্থাৎ শ্বশুরবাড়ি থেকে বের হওয়ার আগে একটাবার পর্যন্ত তার শাশুড়ি এবং তার হাজব্যান্ডের পারমিশন নেওয়া উচিত ছিল। পারি তো দেখছি একদম নাছোড়বান্দা। এইসব বলতে দেখা যাবে রিয়াকে। আর ঠিক তখনই পারিকে দেখা যাবে সে ওখানে এসে হাজির হবে। আসলে পারির আসতে একটু লেট হয়ে গেছে, তার কারণ তো আপনারা ইতিপূর্বে দেখতেই পেরেছেন যে পারি যে অডিশনে অ্যাটেন্ড করেছে সেই অডিশনের কাজ শেষ করতে করতে অনেক লেট হয়ে গেছে। এবং পারিকে দেখা যাবে সে হাসি মুখে ইরফানদের বাড়িতে ফিরবে, কারণ পারি তো 1 কোটি টাকা জিতেছে। এবং এই ব্যাপারটি যখন ইরফানকে জানাতে যাবে ঠিক তার আগেই ইরফানকে দেখা যাবে সে পারির সাথে বাজে ব্যবহার করবে। সে পারিকে বলবে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি যে বাড়ি থেকে বের হয়েছো আমার কাছ থেকে পারমিশন নিয়ে তারপর বের হয়েছো? এইসব বলে অনেক আজে বাজে কথা বলতে দেখা যাবে ইরফানকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। দেনা পাওনা নাটকের 128তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 19 তারিখ অর্থাৎ 19 অক্টোবর শনিবার রাত 9টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।